আচ্ছা, একটা সময় আমারও ভাইরাস আক্রমণ হয়েছে, আমারও পাখি মারা গেছে, হয়নি তা নয়, কারণ এগুলো ঠেকে ঠেকে শেখা হয়। আমি তাদের ক্ষেত্রেই বলছি যারা খুব ছোট সামান্যভাবে আমার মতন শুরু করেছে প্রথম দিকে, ফরমালি নিয়ে স্প্রে করতে পারেন এইভাবে, যে ভার্কনেসটা স্প্রে করতে পারেন পাখির গায়ে। 2-4 বার তো আমার এরকম ফার্ম মারা গেছে, একবার 5000 কোয়েলও মারা যায়। আজ আমরা এমন একজনের সঙ্গে কথা বলতে এসেছি যাকে আপনারা আমাদের চ্যানেলে আগেও দেখেছেন, যার পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কোয়েল ফার্ম, এবং যার পড়াশোনার সাবজেক্টটাই ছিল এই বিষয়ক। বিভিন্ন রোগ জীবাণু সম্পর্কে তার ল্যাবে বিভিন্ন রকমভাবে তাকে টেস্ট করতে হয়েছে এবং তার ব্যাপারে বিভিন্ন নলেজ তাকে অর্জন করতে হয়েছে। তো এখন অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে বার্ড ফ্লুর ওপরে আপনাদের কিছু ইনফরমেশান জানানোর জন্য। তো সেই বিষয়ে আজ তার সঙ্গে আমরা কথা বলবো যে এই বার্ড ফ্লু রোগটা কীভাবে ছড়াতে পারে, বা কি এই রোগ যার কারণে নতুন চাষিরা ভয় পাচ্ছেন, বা যারা মুরগির ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন তারা এখন একটুখানি ঘাবড়ে যাচ্ছেন যে এই সময় যদি ফার্মে চলে আসে তাহলে আমরা কি করব। তো চলুন সরাসরি ওনার সঙ্গে আমরা কথা বলে নিই। তো ধ্রুবদা কেমন আছেন? হ্যাঁ, মোটামুটি খুবই ভালো। আচ্ছা, বলছি যে এখন তো নিশ্চয়ই আপনিও শুনেছেন যে একটা বার্ড ফ্লুর এফেক্ট বাইরে খুব পরিমাণে ছড়িয়েছে এবং অনেক নতুন ফার্মাররা এটা নিয়ে ভয় পাচ্ছে। তো বার্ড ফ্লু রোগটা আসলে কি? আসলে বার্ড ফ্লু রোগ হচ্ছে এটা একটা ভাইরাসজনিত রোগ, যেটা হচ্ছে H5N1 থেকে শুরু করে N8 বিভিন্ন প্রকারের এটা ভাইরাসের মানে কিছু কিছু ভাগ আছে। এর মধ্যে সবগুলো যে ক্ষতি করবে এর কোনো মানে নয় মানুষের ক্ষেত্রে, কিন্তু আমাদের যে রিসেন্টলি যেটা দেখা গেছে যে কেরালে বা অন্য কোনো রাজ্যে যেখানে যে টাইপটা পাওয়া গেছে সেটা হচ্ছে H5N1 এবং H5N8, যেটা মানুষের পক্ষেও মারাত্মক হতে পারে। কিন্তু এ নিয়ে ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা এখনও কোনো অসুবিধা হয়নি বা অবনতি আশা করি হবে না, কারণ বার্ড ফ্লু তখনই ছড়াতে পারে যেমন 1996 সালে এটার ব্যাপকভাবে একটা প্রকার দেখা গিয়েছিল, আর আমেরিকায় এর ভ্যাকসিনও তৈরি আছে, তাই এ নিয়েও কোনো ভয়ের কারণ নেই। তো এটা কিভাবে ছড়াতে পারে, যে সংক্রমিত ব্যক্তির খুবই কাছের যদি কেউ হয়, সংস্পর্শে আসা, তার খাবার দাবার শেয়ার করে, যে সেইভাবেই ছড়াতে পারে, অথবা কোনো রোগাক্রান্ত যে পাখি আছে তার ডাইরেক্ট কন্ট্যাক্টে আসা, মানে ইনডাইরেক্ট কন্ট্যাক্টে এটা হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, আপনি তো বললেন যে সাধারণ মানুষের একটা সিকিউরিটি যেটা যার মারফত আমাদের শরীরে ছড়াবে না, কিন্তু এক্ষেত্রে যারা ফার্ম করে তাদের মাথায় একটা রিস্ক থেকে যায় যে আমার ফার্মে যদি ঢুকে যায় আমার পুরো টাকাটাই শেষ হয়ে যাবে, আমি পুরো যা ইনভেস্ট করেছিলাম পুরো জলাঞ্জলি যাবে। তো সেক্ষেত্রে যারা ফার্ম করছে সেই ফার্মারদের উদ্দেশ্যে আপনার কিছু অ্যাডভাইস যদি আপনি দেন যে তারা কিভাবে ফার্মটাকে প্রোটেকশন রাখবে। প্রথম কথা হচ্ছে যারা ফার্ম করছে ভয়ের কোনো কারণে, যদি বার্ড ফ্লু হয়েও যায় তাও সরকার থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা হয় এটা, তাহলে তার ভয়ের কোনো কারণ নেই। এবং সরকার যদি দেখে কারো ফার্মে এত বড় ক্ষতি হলো তাহলে সেটা সরকারিভাবে সাহায্যও সে পায়। এটা হয়তো অনেকেই জানে না, কারণ বার্ড ফ্লু যদি হয় আপনার ফার্মের পাখি যদি মেরে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সরকার আপনাকে সেই ক্ষতিপূরণের অনেক অংশই তাকে পরিশোধ করে দেয়। তো সেক্ষেত্রে লসের দিকটা ভাববেন না, কিন্তু ব্যাপার হচ্ছে আপনার ফার্মে যত সম্ভব না হওয়ার সম্ভাবনাই বেশি, আর সেটা আপনার উপরেই অনেকটা নির্ভর করে 90% যে আপনার ফার্মে কোনো রকম ভাইরাসজনিত রোগ হবে না। ফার্মের বায়োসিকিউরিটি এবং নিজের উপর সিকিউরিটি, এই দুটো যদি আপনি একটু পার্ট করে বলেন। ফার্মের জন্য ব্যবহার হচ্ছে আপনার সাধারণত জিনিস, যেমন বাড়িতে ফিনাইল থাকে, যে একটা চৌবাচ্চা টাইপের করে আমরা সবাই করে থাকি ফার্মের দরজার সামনে, যেমন আমার ফার্মেও আছে, যে সেখানে আমি একটা জলের পাত্র রেখে তার ভেতরে ফিনাইল দিয়ে রাখলাম, কারণ আমার পাটা যেন তার ভেতর হয়ে ফার্মে প্রবেশ করে, ভেতরে কিছু থাকলে যেন বাইরে না যায়। আর সব থেকে মেইন জিনিস হচ্ছে কোনো পাখি যদি মারা যায়, মর্টালিটি হয়, সেটাকে যেখানে সেখানে না ফেলে দেওয়া, এটা হচ্ছে সব থেকে মেইন জিনিস। যেগুলো বড় বড় ফার্ম আপনি দেখেছেন সেটা তো আপনি সব জায়গায় ফার্মে ভিডিও করতে জানেনই, কারণ সেখানে একটা বায়োসিকিউরিটির বড় এরিয়া ঘিরে দেওয়া হয়। এবার আমাদের সাধারণত যেসব ফার্ম আছে এগুলো সেইভাবে সম্ভবও নয়, আর যারা ছোটভাবে আকারে করে তাদেরও সম্ভব নয়, কিন্তু তাদের আমি একটা বলবো যে সন্ধেবেলা তারা যদি বাইরে দিয়ে ফর্মালডিহাইড বা ফরমালিন স্প্রে করে, আচ্ছা, ভেতরে যদি ভার্কনেস স্প্রে করা হয় বা B904 পাখির গায়ে, তো এইগুলো যদি রোজ নিয়মিত করা হয় তাহলে তার কখনোই কোনো ভাইরাসজনিত অ্যাটাক হওয়ার সম্ভাবনা একবারে 99% কমে যায়। বাইরের যে বায়োসিকিউরিটির কথা বলছিলাম আমি, তো বাইরে দিয়ে আপনি ফরমালিন স্প্রে করতে পারেন এইভাবে, যে এই যে ফার্মটা দেখছেন যে চারপাশ দিয়ে পুরো এরিয়াটাকে কভার করতে হবে যে ফরমালিন স্প্রে করে। আমি এমনি ডেমো হিসাবে দেখাচ্ছি, পুরোটা যাব না। তো
বাইরে দিয়ে এইভাবে। এবার ফরমালিন স্প্রে করার একটা নির্দিষ্ট নিয়ম, যেটা হচ্ছে এই পর্দা ফেলে দিয়ে আপনি ফরমালিন স্প্রে করবেন। পর্দা খোলা রেখে আপনি ফরমালিন স্প্রে করতে পারবেন না বাইরে থেকে, এগুলোরে ভালোভাবে ফেলে দিয়ে তারপরে আপনি ফরমালিনটা স্প্রে করবেন, যাতে ঘরের ভেতরে স্প্রেটা না যায়। আর আপনার যেটা আমার ফ্রন্টে দেখছেন, এখানে জীবাণুনাশক দিয়ে জল রাখা আছে, এখানে লাইজল দেওয়া আছে। তো সেক্ষেত্রে এর ভেতরে আপনি আপনার পাটা দিয়ে আপনি ফার্মে প্রবেশ করতে পারেন, যে বাইরের থেকে কোনো জীবাণু যাতে আপনার এর ভেতরে না ঢোকে। যে এখানে আপনি পাটা দিলেন, যে জুতোর তলাটা দিয়ে তারপরে আপনি ঢুকতে পারলেন। দেখুন, এগুলো 100% যে বায়োসিকিউরিটি মেনটেন করা হয় এটা নয়, কিন্তু এ নিয়ে কেউ ব্যাড কমেন্ট করবেন না। কিন্তু আমাদের সাধারণ যে কৃষক আছে, সাধারণভাবে যারা ফার্মার রয়েছে, তাদের পক্ষে সেটা সম্ভব নয় যে 100% বায়োসিকিউরিটি মেনটেন করা। এক্সট্রা বায়োসিকিউরিটি বায়ো চেম্বার বানিয়ে নিয়ে সেখান থেকে যাওয়া, ওটা সবার পক্ষে সম্ভব হয়, সবার পক্ষে সম্ভব নয়। কম ব্যবসা ছোট, তার পক্ষে এটা এফোর্ড করা সম্ভব। আমি তাদের ক্ষেত্রেই বলছি যারা খুব ছোট সামান্যভাবে আমার মতন শুরু করেছে প্রথম দিকে। তারপরে আপনি এতে যেমন ভারকনেস রাখা আছে, আপনি ভারকনেসটা স্প্রে করতে পারেন পাখির গায়ে, যে ভেতরে যত পাখি আছে আপনি সকাল বিকাল আপনি তাদের গায়ের উপরে ভারকনেস স্প্রে করলেন, সেটা একটা প্রসেস গেল। এটা গেল সহজ পদ্ধতিতে যেটা আমি দেখালাম। আর আমি যেটা আমার বায়োসিকিউরিটির জন্য ব্যবহার করি, এটা তো সাধারণ আমার ফার্মে যারা কাজ করে বা যারা আছে আমাদের তারা ব্যবহার করে। আর আমি সাধারণত ব্যবহার করি হচ্ছে এটা, আমি যখনই ফার্মে ঢুকি আমার কাছে সবসময় থাকে যে আমি এটা পায়ে পরে নিয়ে তারপরে আমি আমার ফার্মে প্রবেশ করি। তাই যে, এবং আমি আলাদা আলাদা ফার্মে গেলে আলাদা আলাদা প্যাকেট ব্যবহার করি। আচ্ছা, একই জামা কাপড় পরে কি ফার্মে আলাদা আলাদা ফার্ম ভিজিট করা উচিত? উচিত নয়, কিন্তু আমাদের পক্ষে সব কিছুই সম্ভব হয়ে পড়ে না, মানে সেটা সব কিছুই সম্ভব নয় যে জামা কাপড় পুরো ছেড়ে। কারণ আমার যেমন ফার্ম হচ্ছে, আমার এখন বর্তমানে 12-13টা ফার্ম আমার ভিজিট করতে হয়, যে আমার যাদেরকে আমি কন্ট্রাকচুয়াল ফার্মিং করাই তাদের থেকে শুরু করে সবারই। তো সেক্ষেত্রে আমার তো আর প্রত্যেকটা ফার্মে জামা কাপড় ছাড়া সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করি যেন আমার গায়ের টাচ যেন না লাগে। আর এই মুহূর্তে আমি ভেতরে গিয়ে দেখাতে পারবো না, কারণ আমি আপনাকেও এখন অ্যালাউ করবো না। আর এই বার্ড ফ্লুর যুগে আপনার ফার্মে যে কোনো আপনার যত প্রিয় ব্যক্তিই হোক, তাকে এখন না ভেতরে যেতে দেওয়াটাই সব থেকে ভালো পদ্ধতি হবে। তো এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, এবং এর থেকেও হয়তো পুরো বিষয়টাকে সায়েন্টিফিক ওয়েতে আমরা দেখাতে পারলাম না। সেই রকম বড় ফার্ম বা সেরকম বড় সিকিউরিটি জায়গায় আমরা হয়তো জিনিসটা প্রেজেন্ট করতে পারিনি, এবং হয়তো এই মুহূর্তে আমাদের সেই জায়গাতে অ্যালাউ করবে না, যেহেতু আমরা বাইরে থেকে সেই ফার্মে ঢুকছে। তো সেই জন্য আমরা যেটুকু, আমরা বড় ফার্ম দেখানোর মূল উদ্দেশ্যও না, কারণ আমরা কাদের জন্য করছি, কারণ বড় ফার্ম যাদের রয়েছে তারা তো অলরেডি তাদের মেডিকেল কনসালটেন্ট তারা রেখে তারা ফার্মটা করছে, তারা হিউজ বাজেট নিয়ে হিউজ ভাবে নেমেছে। কিন্তু একটা সাধারণ কৃষক যে মাত্র 1000 কোয়েল নিয়ে 500 মুরগি নিয়ে 200 মুরগি নিয়ে শুরু করছে, তার ক্ষেত্রে তো সেটা সম্ভব নয়। কারণ তার হিসাবে যেটা করা প্রয়োজন সেটা আমি দেখালাম, যেটা আমরা করে থাকি, ঠিক আছে, সেইভাবেই দেখানো। তো আপনারা যদি এর থেকেও বেটার কোনো ইনফরমেশন চান, তাহলে আপনারা আপনার এলাকার যে প্রাণী দপ্তর আছে সেখানে আপনারা যোগাযোগ করুন। প্রত্যেকটা ব্লকেই একটা করে প্রাণী দপ্তর থাকে, এবং আপনার ওখানে বিএলডিও যেখানে আছে সেখানে আপনারা গিয়ে সরাসরি ওনাদের সঙ্গে কথা বলতে পারেন, তারা আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, এবং ভিডিওটা কেমন লাগলো আর যদি আরও কিছু ইনফরমেশন আপনার জানার থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করুন, আমরা সেই বিষয়েও আপনাদের পরবর্তীতে আরেকটা নতুন সিরিজ নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।